बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम 2019-20 शिक्षाबर्षे प्रिय शिक्षार्थीरा नैशनल कलेज आयोजित अनलाइन लाइव क्लासे तुम्हारे स्वागत। आमी आशा करछि करोनाकालीन समय तुम्हरा एवं तुम्हारे परिवार सकले स्वास्थ्यविधि मेने भालो आछो, सुस्थ आछो। आज के तुम्हारे माल्टीमीडिया क्लास तुम्हारे साथ करब। जरा लाइने संयुक्त आछो आमाके एकटु जानाबे प्लिज, जे लैपटॉप स्क्रीनटा ठीक मतो देखा जाच्छे किना शिक्षार्थी आमाके एकटु कन्फार्म करो, कमेंट करे आमाके एकटु कन्फार्म करो। इमा आछो, आसलामु आलाइकुम। इमा आमाके एकटु कि जानाबे जे स्क्रीनटा देखते पाच्छो किना एकटु जानाओ प्लिज। तो लक्ष्य करो, आमाके एकटु जानाबे प्लिज कमेंट करे जे स्क्रीनटा ठीक देखा जाच्छे किना। गुड, क्लियर, लक्ष्य करो। शिक्षार्थीरा आमार परिचय पेयेछो, आमी आमिना खातुन तोमादेर साथे आजके क्लास करछि। आजके आमी तोमादेर साथे उच्चतर गणित द्वितीय पत्री पढ़ाबो एबं द्वितीय पत्रेर चतुर्थ अध्याय पढ़ाबो। आमी चतुर्थ अध्याये आजके द्वितीय क्लास बहुपदी एवं बहुपदी समीकरण। आमादे आजके आलोच्य विषय होच्छे बहुपदी और बहुपदी समीकरण। शिक्षार्थीरा आजके आमी पढ़ानोर परे तोमरा जे जे विषयगुलो बुझते पारबे अर्थात शिखनफल सेटी होच्छे समीकरण कि ता व्याख्या करते पारबे। तारपर ताहले समीकरण कि सेटा तोमादेर काछे मने होच्छे समीकरण तो आमरा जानी, किन्तु समीकरणेर मध्येओ एकटु कथा बलार आछे। तारपरे तोमरा जानते पारबे समीकरणेर मूल कि ता व्याख्या करते पारबे। बहुपदी समीकरण सम्पर्कित किछु उपपाद्य आछे ता बोलते पारबे। उपपाद्य सरि उत्पादकेर साहाज्ये द्विघात समीकरणेर समाधान करते पारबे एवं द्विघात समीकरणेर साधारण समाधान निर्णय करते पारबे। तो चलो आमरा पढ़ाटा शुरू करी। तो लक्ष्य करो, শিক্ষার্থীরা আমাদের এখন আমি যেটা দেখাচ্ছি সেটি হচ্ছে সমীকরণের সংজ্ঞা। সমীকরণ কি তা ব্যাখ্যা করতে পারবে যে জনে সমীকরণের সংজ্ঞা। সমীকরণের সংজ্ঞা কি? দেখো, সমীকরণ হচ্ছে দুটি রাশির মধ্যে সমতা জ্ঞাপক বিবৃতিকে সমীকরণ বলা হয়। সমীকরণ দুই প্রকার, যথা অভেদ এবং শর্তযুক্ত সমীকরণ, যাকে আমরা সংক্ষেপে সমীকরণ বলে থাকি। তাহলে অভেদ কি? সমীকরণ মানে অভেদ এক ধরনের সমীকরণ এবং সমীকরণ তো সমীকরণই। তাহলে অভেদ কি সেটা আমরা দেখি। লক্ষ্য করো, অভেদ কি? কোনো সমতা যদি চলকের যে কোনো বাস্তব মানের জন্য সত্য হয় তবে ওই সমতাকে অভেদ বলে। যেমন এক নম্বর আমরা দুটো উদাহরণ ব্যবহার করেছি, সাইন এক্স ইকুয়াল টু জিরো, এটা কিন্তু আমরা সমীকরণ হিসাবেই ভাবি। তাহলে এই সমীকরণটি সত্য হবে যখন
एक्स इक्वल टू जिरो बा एक्स इक्वल टू पाई बाई पाई प्लस पाई माइनस पाई एवं एक्स इक्वल टू प्लस टू पाई माइनस टू पाई एरकम आरो आछे प्लस थ्री पाई माइनस थ्री पाई प्लस फोर पाई माइनस फोर पाई एरकम असंख्य मानेर जोन्नो एई साइन एक्स इक्वल टू जिरो समीकरणटी कि हबे सिद्ध माने समीकरणे मान साइन एक्स इक्वल टू जिरो पावा जाबे अर्थात एखाने मानेर कोनो निर्दिष्ट नेई। दुई नम्बर जे समीकरणटा आछे देखो एटी एटी सूत्र फोर एक्स वाई इक्वल टू एक्स प्लस वाई होल स्कोयर माइनस एक्स माइनस वाई होल स्कोयर तहले ए समीकरणटी सत्य हबे जखन एक्स कमा वाई बिलंगस टू आर हबे अर्थात एखाने शिक्षार्थीरा आर किन्तु वास्तव संख्या सदस्य एखाने कम्पिउटार कम्पोजे आर एर पिछने डबल दाग पावा जाय ना ताई आमरा आमी एखाने एभावे आर लिखेछि तोमरा लेखार समय पिछने आरेकटी दाग दिए लिखबे যখন বাস্তব সংখ্যা সদস্য হিসাবে আর সেটটাকে ব্যবহার করবে। এবার আসবো আমরা সমীকরণ বলতে কি বুঝি, যেটা আমরা সাধারণভাবে সমীকরণ শর্তযুক্ত সমীকরণ আসলে সেটা কি শর্তযুক্ত সমীকরণ তাহলে বা সমীকরণ কোনো সমতা যদি চলকের কোনো নির্দিষ্ট কিছু মানের জন্য সত্য হয় তবে ওই সমতাকে শর্তযুক্ত সমীকরণ সংক্ষেপে সমীকরণ বলে। যেমন एक्स स्क्वायर प्लस फाइव एक्स प्लस सिक्स इक्वल टू जिरो ये समीकरणटी सत्य है जख एक्स इक्वल टू टू ए थ्री ए मात्र दुटो मान क्यों ये सत्य है एर बेसि मान ये समीकरणटी सत्य है ना यह आकधरण समीकरण जेटा शर्तुक्त समीकरण बला है। तो शर्तुक्त समीकरण बला है শিক্ষার্থীরা। এবার আসো আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সমীকরণের মূল। সমীকরণের মূল কি তোমরা আগেই জানো সমীকরণের মূল কি, তারপরও আমি তোমাদের বোঝার স্বার্থে সমীকরণের মূল কি সেটি ব্যবহার করা বলার চেষ্টা করছি। লক্ষ্য করো সমীকরণের মূল রুটস অফ ইকুয়েশন চলকের যে সকল মান দ্বারা কোনো সমীকরণ সিদ্ধ হয় তাকে সমীকরণের ওই সমীকরণের মূল বলে। ভালো করে লক্ষ্য করলে চলকের যে সকল মান দ্বারা কোনো সমীকরণ সিদ্ধ হয় তাকে ওই সমীকরণের মূল বলে। তাহলে যদি এফ এক্স একটি বহুপদী রাশি হয় তবে এফ এক্স ইকুয়াল টু জিরো একটি বহুপদী সমীকরণ, এটা আমরা পূর্বেই শিখেছি, গত ক্লাসে আমরা শিখেছি। এখন যদি এফ এ ইকুয়াল টু এফ এক্সের জায়গায় আমরা যদি এক্সের মান হিসাবে এ বসাই এবং যে এফ এক্স হিসাবে যে ফাংশনটি থাকবে সেটি ইকুয়াল টু জিরো হয় তবে এক্স ইকুয়াল টু এ কে বহুপদী সমীকরণটির একটি মূল বলে। উদাহরণ দিয়ে আমরা একটু দেখতে পারি, একটি সমীকরণ ধরা হয়েছে এফ এক্স ইকুয়াল টু এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্স প্লাস টু একটি বহুপদী রাশি, তাহলে এফ এক্স ইকুয়াল টু জিরো কী হবে সমীকরণ হবে। তাহলে এই বহুপদী সমীকরণের দুটি মূল, একটি হচ্ছে এক্স ইকুয়াল টু ওয়ান এবং এক্স ইকুয়াল টু টু। তাহলে মূল কী করে হবে, আমরা যখন এক্স ইকুয়াল টু ওয়ান এই যে এই ফাংশনের মধ্যে বসাবো অর্থাৎ তাহলে কী হচ্ছে দেখো ওয়ান স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু ওয়ান প্লাস টু, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে কিন্তু জিরো হয়। আবার এক্স ইকুয়াল টু টু বসায় টু স্কোয়ার মানে ফোর মাইনাস থ্রি ইন্টু টু মানে সিক্স, তাহলে ফোর মাইনাস সিক্স হচ্ছে মাইনাস টু প্লাস টু, তাহলে কী হয় এটিও জিরো হয়। তা অর্থাৎ এই যে এক্স এটা মূল কেন না, এফ এক্স ইকুয়াল টু মানে এই যে সমীকরণ এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্স প্লাস টু এর জন্য এফ ওয়ান ইকুয়াল টু জিরো এবং এফ টু ইকুয়াল টু জিরো, এই কারণে কিন্তু এটি কী হচ্ছে একটি এই যে দুটি এক্স ইকুয়াল টু ওয়ান এবং এক্স ইকুয়াল টু টু এফ এক্স এই সমীকরণের মূল। এবার দেখো আমরা শিখব বহুপদী সমীকরণে কতিপয় কিছু উপপাদ্য আমরা শিখব।
বহুপদী সমীকরণে কিছু উপপাদ্য আছে, সেগুলো আমরা এখন জানব। যদি কোনো বহুপদী এফ এক্স কে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করা হয়, তবে তবে ভাগশেষ হবে এফ এ। একে ভাগশেষ উপপাদ্য বলে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে উপপাদ্যগুলো, এগুলো ব্যবহার করে কিন্তু এমসিকিউতে থাকতে পারে। অর্থাৎ এফ এক্স একটি বহুপদী থাকবে, সেটাকে তোমাকে বলা হলো, ধরো এক্স মাইনাস ওয়ান দ্বারা সেই বহুপদীটাকে ভাগ করো, তখন কি তুমি কি এমসিকিউ উত্তর করার জন্য ভাগ করবে? নিশ্চয়ই না। তুমি কি করবে, সরাসরি এই যে এক্স মাইনাস, তোমাকে যে উৎপাদকটা দেওয়া হবে সেই উৎপাদকের এখানে এর মান হিসেবে যে থাকবে সেটাই হবে, সেটা এফ এ হচ্ছে কি ভাগশেষ। তাহলে তোমার সেটা এই ফাংশনের মধ্যে সেই মানটা বসায় যে উত্তর ফলটা পাওয়া যাবে সেটাই হবে ভাগশেষ থাকবে। সুতরাং তুমি ভাগ না করেও এই উত্তরটা পাওয়া যাবে, এটাকে ভাগশেষ উপপাদ্য বলে। তারপরে দেখো, বহুপদী সমীকরণ এফ এক্স ইকুয়াল টু জিরো এ একটি মূল এ হলে এফ এক্স এর একটি উৎপাদক এ হলে এক্স মাইনাস এ হবে এফ এক্স ইকুয়াল টু এফ এক্সের একটি উৎপাদক। একে উৎপাদক উপপাদ্য বলে। ভালো করে লক্ষ্য করো, বহুপদী সমীকরণ এফ এক্স ইকুয়াল টু জিরো এর একটি মূল যদি এ হয় তাহলে কি হবে, এক্স মাইনাস এ হবে এফ এক্সের একটি উৎপাদক। একে উৎপাদক উপপাদ্য বলে। তারপরে লক্ষ্য করো, এন ঘাত বিশিষ্ট বহুপদী সমীকরণের এন সংখ্যক মূল থাকে এবং এর বেশি নয়। তার মানে এন এর মান, এন ঘাত মানে কি, যে একটা সমীকরণের পাওয়ারটা যত, তাহলে এন এর মান যদি দুই হয় তাহলে মূল হবে দুইটা, এর বেশি মূল কখনোই তিনটি হবে না। এন এর মান যদি তিন হয় মূল হবে তিনটি, চার হলে চারটি, এভাবে এন এর মান যদি দশ হয় তাহলে দশটি মূল থাকবে, কথার কথা। তাহলে আমরা বুঝলাম। এরপরে দেখো, এই এন ঘাত বিশিষ্ট বহুপদী সমীকরণে এন সংখ্যক মূল আছে, এর আলোকে আমাদের আরও কথা আছে। দ্রষ্টব্য এক, এফ এক্স ইকুয়াল টু জিরো সমীকরণের মূলগুলির সবগুলি ভিন্ন ভিন্ন নাও হতে পারে, কেননা একই মূল একাধিকবার থাকলে তাকে পুনরাবৃত মূল বা রিপিট রুটস বলে। অর্থাৎ যেমন আমরা দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে পাই, এক্স স্কোয়ার মাইনাস ফোর এক্স প্লাস ফোর ইকুয়াল টু জিরো যদি একটি সমীকরণ হয়, সেই সমীকরণের মূল কী হয়, এক্স ইকুয়াল টু টু এবং এক্স ইকুয়াল টু টু, তাহলে যে একই মূল দুইটা, এ ধরনের মূলকে কী বলে, এক্সের দুটো মান সেটাকে পুনরাবৃত মূল বলা হয়। তারপরে দেখো দ্রষ্টব্য দুই, যে কোনো ঘাতের বহুপদী সমীকরণের সকল মূল বাস্তব ও জটিল সংখ্যার সেটে বিদ্যমান থাকে। প্রিয় শিক্ষার্থীরা, সংখ্যা জগৎ বাস্তব ও জটিল সংখ্যা নিয়ে গঠিত, তাহলে সুতরাং মূল তো এর মধ্যেই থাকবে। তাহলে যে কোনো ঘাতের বহুপদী সমীকরণের সকল মূল বাস্তব ও জটিল সংখ্যা সেটে বিদ্যমান থাকে এবং পুনরাবৃত্তি সহকারে মূলের মোট সংখ্যা বহুপদী ঘাতের সমান। অর্থাৎ এন এর মান যতই হোক না কেন, তার মধ্যে যদি কোনো পুনরাবৃত মূল থাকে তাহলে সেটি সহই কিন্তু এন এর সমপরিমাণ মূল পাওয়া যাবে, এ কথাটাই এখানে বলা হয়েছে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ শিক্ষার্থীরা। তোমাদের যদি সম্ভব হয় তাহলে পয়েন্টগুলো একটু লিখে নাও। এরপরে লক্ষ্য করো, আরো শর্ত আছে, মূলদ সহগ বিশিষ্ট হুম
দেখো শিক্ষার্থীরা, মূলদ সহগ বিশিষ্ট কোনো বহুপদী সমীকরণের অমূলদ মূলগুলি অনুবন্ধী বা যুগল আকারে থাকে। অর্থাৎ যে আমাদের যে সমীকরণটা থাকবে, ধরো বহুপদী সমীকরণ, সেটা কি যদি দ্বিঘাত ধরি তাহলে এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি এই আকারে, বা বহুপদী থাকলে সেরকম এ বি সি ডি এরকম, এই যে সহগগুলো কি মূলদ সংখ্যা থাকবে। কিন্তু বহুপদী সমীকরণের আমরা মূল যে পাবো সেখানে অমূলদ সংখ্যা থাকতে পারে অবশ্যই। তাহলে যে অমূলদ মূল যদি আমরা একটি পাই, একটি অমূলদ মূল কখনোই পাবো না, আমরা অবশ্যই দুটি, কমপক্ষে দুটি অমূলদ মূল তো পাবো। যদি অমূলদ মূল পাওয়া যায় তাহলে মূলগুলি কেমন থাকবে? একটি যদি এ প্লাস আই বি আকারে থাকে তাহলে আরেকটি একটি যদি আলফা প্লাস রুট বিটা আকারে থাকে তাহলে অপরটি আলফা মাইনাস রুট বিটা আকারে থাকবে, অর্থাৎ অনুবন্ধী। অর্থাৎ যে অমূলদ অংশটা, অমূলদ অংশে একটি প্লাস এবং একটি মাইনাস এভাবে থাকবে। তাহলে শর্তটা কি? মূলদ সহগ বিশিষ্ট কোনো বহুপদী সমীকরণে অমূলদ মূলগুলি অনুবন্ধী বা যুগল আকারে থাকে, অর্থাৎ এফ এক্স ইকুয়াল টু জিরো সমীকরণের একটি মূল আলফা প্লাস রুট বিটা হলে অপর মূল হবে আলফা মাইনাস রুট বিটা। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, অনুবন্ধী কোন জায়গাটায় থাকবে, কোন জায়গাটায় হবে, এই যে অমূলদ অংশটাকে। কিন্তু একটি মান যদি মাইনাস থাকে তাহলে আরেকটি প্লাস হবে, একটি যদি প্লাস থাকে আরেকটি মাইনাস হবে। এরপরে দেখো, বাস্তব সহগ বিশিষ্ট কোনো বহুপদী সমীকরণে জটিল মূলগুলি অনুবন্ধী বা যুগল আকারে থাকে, অর্থাৎ সহগগুলো যে বাস্তব, তোমার যে একটা বহুপদী সমীকরণে যে এক্স এক্সের যে পাওয়ারগুলো, যে চলকগুলো আছে, চলকের সাথে যে বাস্তব সংখ্যা সহগ আকারে থাকবে, কিন্তু মূল কী হতে পারে? জটিল সংখ্যা হতে পারে। তাহলে জটিল মূলগুলি কী থাকবে? অবশ্যই যুগলে বা অনুবন্ধী আকারে থাকবে, অর্থাৎ জটিল অংশটা প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হবে। আশা করি বুঝতে পেরেছ। এবার আসো আমরা শিখব উৎপাদকের সাহায্যে দ্বিঘাত সমীকরণের সমাধান। আমরা দেখব উৎপাদকের সাহায্যে দ্বিঘাত সমীকরণের সমাধান। লক্ষ্য করো, এটা আবার শেখার বিষয় কী হলো শিক্ষার্থীরা? এটা তো তোমরা আগেই শিখেছো, তারপরেও আমাদের আসলে শেখার বিষয় আছে। লক্ষ্য করো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইকুয়াল টু জিরো, যেখানে এ নট ইকুয়াল টু জিরো, এবং অর্থাৎ এর মানটা জিরো হতে পারবে না, পূর্বেই শিখিয়েছি, এবং এ বি সি বিলংস টু আর, এখানে অবশ্যই আর বাস্তব সংখ্যার সদস্য, তোমরা আগেই বলেছি এর ব্যাখ্যা আকারে। সমীকরণটিকে একচলক বিশিষ্ট আদর্শ দ্বিঘাত সমীকরণ বলা হয়। দ্বিঘাত সমীকরণটির বাম পক্ষে একটি দ্বিঘাত একটি দ্বিমাত্রিক রাশি থাকে, অর্থাৎ এই যে এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সিকে দ্বিমাত্রিক রাশি বলা হয় এবং ডান পক্ষে শূন্য ধরা হয়। উৎপাদকের সাহায্যে এই যে এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইকুয়াল টু জিরো এই দ্বিঘাত সমীকরণটিকে সমাধান নির্ণয়ের জন্য বাম পক্ষকে কী করতে হয়? উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ বামপক্ষকে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। এরপরে আসো, উৎপাদকে বিশ্লেষণ করার জন্য কিছু শর্তাবলী আছে, সেই শর্তাবলীগুলো আমরা এখন দেখব। শর্তাবলীগুলো দেখবো, দেখো, এক নাম্বার, না দেখো, এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি এই যে রাশিটি, এর উৎপাদক নির্ণয় করতে হলে প্রথমে আমাদের এ এবং সি গুণ করতে হবে। এই এসি গুণ করার পরে এই গুণফলকে এমন দুটি উৎপাদকে প্রকাশ করতে হবে যার বীজগণিতীয় সমষ্টি কী হয়? বি হয়, এই যে বি এর সমান হয়, অর্থাৎ এসি আমরা গুণ করব।
এ যাই থাকুক সি যাই থাকুক এটিকে গুণ করব, যে গুণফলটা পাবো সেই গুণফলটাকে আমাদের এই এসি এর মানও থাকতে পারে অথবা অন্য কোনো উৎপাদকের বিশ্লেষণ মানে মানটা অন্য এ এর মান এবং সি এর মান অন্য কোনো সংখ্যা হতে পারে, কিন্তু এমনভাবে নিতে হবে যেন এই যে এস এ সি হিসাবে পরবর্তীতে আমাদের যেটা নিতে হবে সেটা যোগফল যেন বি হয়। তারপরে দেখো এখন এসি গুণ করার পরে যদি এ আর সি এর মান দুটো গুণ করলে যদি কি হয় শূন্যের থেকে বড় অর্থাৎ ধনাত্মক হয় তাহলে ভালো করে লক্ষ্য করো এসি এর যদি এসি এর উৎপাদক দুটি একই চিহ্নযুক্ত রাশি অর্থাৎ উভয় ধনাত্মক হবে অথবা উভয় ঋণাত্মক হবে, বি যদি ঋণাত্মক হয় এখানে বি যদি ধনাত্মক হয় তবে এসি এর উৎপাদক এসি হিসাবে আমরা যে পরবর্তীতে যে বি এর সাথে অ্যাডজাস্ট করার জন্য যে উৎপাদক দুটো নিব সে এ আর সি হিসাবে যে মান থাকবে উভয় উৎপাদকই ধনাত্মক হবে এবং যদি বি ঋণাত্মক হয় তাহলে একইভাবে এসি যেটা আমরা চুজ করব সেটা এর উভয় উৎপাদকই ঋণাত্মক হবে। এই বিষয়টা আমরা একটা উদাহরণের সাহায্যে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। লক্ষ্য করো একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করার চেষ্টা করি। ল্যাপটপ তো সরাই দিলে তো দেখাই যায় না। দেখো একটি উদাহরণ, এই এক্স স্কোয়ার সরি থ্রি এক্স স্কোয়ার মাইনাস এইট এক্স প্লাস ফোর সমীকরণটিকে উৎপাদকে সাহায্যে সমাধান করো। তাহলে আমাদের যেহেতু শিখন ফলে কিন্তু উৎপাদকের সাহায্যে সমাধানের বিষয়টা আছে, তাহলে লক্ষ্য করো এখানে সমীকরণের আমরা এটাকে যদি দ্বিঘাত সমীকরণে আদর্শ সমীকরণের সাথে তুলনা করি তাহলে এ ইকুয়াল টু থ্রি সি ইকুয়াল টু ফোর, তাহলে এসি গুণ করলে আমাদের কত হচ্ছে বারো, বারো কিন্তু এখানে দুইটা সংখ্যায় পজিটিভ প্লাস চিহ্ন বিশিষ্ট তাহলে গ্রেটার দেন জিরো, কিন্তু এখানে কি আছে বি আছে মাইনাস এইট যা ঋণাত্মক, আমরা মাইনাসেরটা দিয়ে উদাহরণটা দেখাচ্ছি। তাহলে এসি ইকুয়াল টু কত টুয়েলভ মানে বারো, বারোকে এখন বারোকে এখানে যে আছে থ্রি আর ফোর আছে এটা যোগ বা যোগ করলে কারণ এখানে একই চিহ্ন বিশিষ্ট মানে এখানে যোগ করতে হবে, বিয়োগ চিহ্ন থাকলেও দুটাতে বিয়োগ হবে, যোগ চিহ্ন থাকলেও দুটাতে যোগ হবে, কিন্তু এসি হিসাবে যোগ আমরা যোগ করলে সাত আর চার কিন্তু সরি চার আর তিন কিন্তু কত আট হয় না, তাহলে কী করতে হবে ছয় দুগুণ বারো, বারোকে আমরা আবার ছয় আর দুয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, আর এই ক্ষেত্রে আমরা এ কে ছয় আর বি কে দুই বলতে পারি, তাহলে বি ইকুয়াল টু মাইনাস এইট এটা কিন্তু মাইনাস সিক্স মাইনাস টু, এভাবে করে আমাদের বিশ্লেষণটা করতে হবে। তাহলে সমাধানটা কী হচ্ছে দেখো এক্স স্কোয়ার থ্রি এক্স স্কোয়ার মাইনাস এইট এক্স প্লাস ফোর ইকুয়াল টু জিরো, থ্রি এক্স স্কোয়ার মাইনাস সিক্স এক্স মাইনাস টু এক্স প্লাস ফোর ইকুয়াল টু জিরো, তাহলে আশা করি উৎপাদকের বিশ্লেষণটা তোমরা বুঝতে পেরেছো, তোমরা তো উৎপাদক পারো, তারপরও এটা আমাদের শিখন ফলে আছে তোমাদের কিন্তু অঙ্ক আসতে পারে, তো এই জন্য এটা বুঝিয়ে করা। তাহলে ভালো করে লক্ষ্য করে বিশ্লেষণটা কীভাবে হচ্ছে, এভাবে কিন্তু আমাদের বিশ্লেষণটি হচ্ছে, বিষয়টি আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। আবার দেখো যদি কি হয় এসি গুণফল ঋণাত্মক হয় তাহলে এসি এর উৎপাদক কি হবে, এসি এর উৎপাদক দুটি ঋণাত্মক চিহ্ন বিশিষ্ট রাশি অর্থাৎ একটি ধনাত্মক হলে অপরটি ঋণাত্মক হবে, এসি অর্থাৎ এ আর সি গুণফল ঋণাত্মক কখন হবে যখন দুটার মধ্যে যে কোনো একটি মাইনাস থাকবে শিক্ষার্থীরা, তাহলে সেই ক্ষেত্রে কি হবে একটি অবশ্যই আমরা যে উৎপাদকের পরবর্তীতে বিশ্লেষণ করব তাহলে একটি চিহ্ন প্লাস আর একটি চিহ্ন মাইনাস অবশ্যই হতে হবে, তা না হলে তো এসি এর গুণফল ঋণাত্মক থাকবে না,
তাহলে এই ক্ষেত্রে আমাদের বি এর মানে কী করতে হয়, এসি এর কার্যকারিতা বি এর সমান হতে হয়, যোগ বীজগণিতীয় সমষ্টি। তাহলে বি যদি ধনাত্মক হয় তাহলে এসি হিসাবে আমরা যেটা যেভাবে বিশ্লেষণ করব বির সাথে মিলানোর জন্য, তাহলে সে এর উৎপাদক দুটি ধনাত্মক সংখ্যাটি ঋণাত্মক সংখ্যাটির পরম মান অপেক্ষা বড় হবে। অর্থাৎ এখানে এসির মধ্যে একটি তো এ হিসাবে যে সংখ্যাটি থাকবে আর সি হিসাবে যে সংখ্যাটি, দুটির মধ্যে নিশ্চয়ই একটি বড় এবং একটি ছোট সংখ্যা থাকবে। তাহলে কিন্তু একটার মধ্যে মাইনাস একটার মধ্যে প্লাস দিতে হবে, কোনটাতে প্লাস কখন প্লাস দিতে হবে কোনটাতে, যেহেতু বি ধনাত্মক হবে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এই দুটোর মধ্যে যে বড় তারটা এখানে চিহ্ন ছাড়া হিসাব করতে হবে। এই যে এখানে বলেছে মধ্যে ধনাত্মক সংখ্যাটি কী হবে, ঋণাত্মক সংখ্যাটির পরম মান থেকে, তাহলে ছোট সংখ্যাটির আগে ঋণাত্মক মান বসাতে হবে, সেই কথাটা পরম মান বলতে ঋণাত্মক চিহ্ন অ্যাভয়েড করতে বলা হয়েছে। একইভাবে বি ঋণাত্মক হলে এসি এর উৎপাদক দুটি ঋণাত্মক সংখ্যার পরম মান ধনাত্মক সংখ্যা থেকে বড় হবে, অর্থাৎ এই ক্ষেত্রে যদি বি এর মান ঋণাত্মক হয় তাহলে অবশ্যই এই এসির মধ্যে যেটি বড় অর্থাৎ সেটির আগে মাইনাস চিহ্নটি বসবে। আমরা একটি উদাহরণের সাহায্যে এটা আবার দেখতে পারি। লক্ষ্য করো উদাহরণটা এখানে সিলেক্ট করা হয়েছে এক্স স্কোয়ার মাইনাস এক্স মাইনাস টুয়েলভ ইকুয়াল টু জিরো, সমীকরণটিকে উৎপাদকের সাহায্যে সমাধান করো। তাহলে এখানে লক্ষ্য করো এখানে এ ইকুয়াল টু ওয়ান, সি ইকুয়াল টু মাইনাস টুয়েলভ, তাহলে এসি গুণ করলে আমাদের কত হয় মাইনাস টুয়েলভ, যেটা নিঃসন্দেহে একটি ঋণাত্মক সংখ্যা, আবার বি আসে ঋণাত্মক সংখ্যা, তাহলে কি হচ্ছে এসি ইকুয়াল টু আমাদের কী করতে হবে, এখানে দেখো মাইনাস এক্স আসে, নিশ্চয়ই আমরা এক আর বারো যোগ বিয়োগ করলেও কী হবে মানে বীজগণিতে যোগ করলে আমাদের কখনোই এটা মাইনাস এক আসা সম্ভব না। তাহলে আমাদের কী করতে হবে শিক্ষার্থীরা, উৎপাদক দুটিকে আমাদের পাল্টাতে হবে। উৎপাদক দুটিকে পাল্টালে আমরা কী হচ্ছে আমাদের এখানে থ্রি আর ফোর দুটি সংখ্যায় তিন চার আর বারো নিতে হচ্ছে, এখন কোনটির আগে মাইনাস বসাবো, দেখো এখানে যেহেতু বি এর মান মাইনাস তাহলে মাইনাস হওয়ার জন্য আমাদের দুটো তিন আর চার দুটি সংখ্যা আছে, তাহলে বড়টির আগে মাইনাস চিহ্ন বসাতে হবে। যদি এ জায়গায় এক্সের জায়গায় এই যে এক্স স্কোয়ার প্লাস এক্স যদি থাকতো তাহলে এখানে কি আর মাইনাস টুয়েলভ যদি থাকতো তাহলে তোমাকে কী করতে হতো, এই থ্রির আগে মাইনাস চিহ্ন হতো, ফোরের আগে মাইনাস চিহ্ন হতো না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছে। এবার উৎপাদকী বিশ্লেষণটা তোমরা লক্ষ্য করো, শিক্ষার্থীরা কাপাকাপি তো বন্ধই হয় না। এরপরে দেখো তাহলে এই আলোকে আমাদের যে মাইনাস এক্সকে আমরা মাইনাস ফোর এক্স এবং প্লাস থ্রি এক্সে বিশ্লেষণ করে বাকি উৎপাদকটি আসলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা এবার যাচ্ছি দ্বিঘাত সমীকরণের সাধারণ সমাধান। তাহলে লক্ষ্য করো একদম বাজে, দ্বিঘাত সমীকরণের সাধারণ সমাধান। দেখো দ্বিঘাত সমীকরণে আদর্শ আকার ক্লাস করলেও সমস্যা। দেখো দ্বিঘাত সমীকরণের আদর্শ আকার এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইকুয়াল টু জিরো,
যেখানে এক্স সর্বোচ্চ পাওয়ারের সঙ্গ কি হতে পারবে না, শূন্য হতে পারবে না, আর এবিসি বাস্তব সংখ্যার সদস্য। এখন সমীকরণটা আমরা উভয় পক্ষে ফোর এ দ্বারা গুণ করলাম, তাহলে ফোর এ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার প্লাস ফোর এ বি এক্স প্লাস ফোর এ সি ইকুয়াল টু জিরো, উভয় পক্ষে ফোর এ দ্বারা গুণ করে। তাহলে এখানে দেখো এ ফোর এ স্কোয়ার এক্স স্কোয়ারকে টু এ হোল স্কোয়ার লেখা যায় প্লাস টু টু ইন্টু টু এ এক্স প্লাস ইন্টু বি, এখানে বিটা যে অ্যাডজাস্ট করার জন্য এখানে বি এ স্কোয়ার বাইরে থেকে যোগ করা হলো, এবং ফোর এ সি ইকুয়াল টু বি এ স্কোয়ার, উভয় পক্ষে বি এ স্কোয়ার যোগ করে। তারপরে আমরা কী হলাম, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ টু এ এক্স হিসাবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর বাকিটা বি এ স্কোয়ার ফোর এ সিকে আমরা মাইনাস করে ওপাশে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমরা বর্গমূল করলাম, এটি পাওয়া গেল। তারপরে আমরা এই প্লাস বিকে রাইট সাইডে ট্রান্সফার করার পরে টু এ এক্স ইকুয়াল টু মাইনাস বি প্লাস মাইনাস রুট ওভার বি স্কোয়ার মাইনাস ফোর এ সি পেলাম। তাহলে অতএব এক্স ইকুয়াল টু মাইনাস বি প্লাস মাইনাস রুট ওভার বি স্কোয়ার মাইনাস ফোর এ সি ডিভাইডেড বাই টু এ, এই এটি পেলাম। তো লক্ষ্য করো আমাদের এই যে এটি হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এই যে দ্বিঘাত সমীকরণের এই সমাধানের এই পদ্ধতিটি ভারতীয় গণিতবিদ শ্রীধর আচার্যের পদ্ধতির নামে পরিচিত। আশা করি তোমরা বুঝতে পেরেছ এই যে এটাই হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ সমাধান। আমাদের যদি কোনো দ্বিঘাত সমীকরণ যদি উৎপাদকীয় বিশ্লেষণ করা না যায় বা উৎপাদকীয় বিশ্লেষণ করা গেলেও কী করতে পারি, আমরা সমীকরণটিকে এই সূত্রের সাহায্যে বসিয়ে ক্যালকুলেশন করতে পারি। তো দ্বিঘাত সমীকরণের সাধারণ সমাধান এটি। আমরা একটি উদাহরণের সাহায্যে সমাধানটা করা দেখব। লক্ষ্য করো, ফোর এক্স স্কোয়ার মাইনাস এইট এক্স প্লাস থ্রি ইকুয়াল টু জিরো সমীকরণটি এত এর সাথে তুলনা করে পাই এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস আদর্শ সমীকরণের সাথে, এ ইকুয়াল টু ফোর, বি ইকুয়াল টু মাইনাস এইট এবং সি ইকুয়াল টু মাইনাস থ্রি। তো তাহলে লক্ষ্য করো এক্স ইকুয়াল টু আমরা মাইনাস বি প্লাস বি হিসাবে আছে মাইনাস এইট প্লাস মাইনাস বি স্কোয়ার মাইনাস ফোর এ সি মানটি বসালাম। আশা করি বুঝতে পেরেছ। লক্ষ্য করো তাহলে এক্স ইকুয়াল টু আমাদের ক্যালকুলেশনটি বুঝতে পেরেছ। এখানে আমাদের ক্যালকুলেশন করলে এ পর্যায়ে আসলো এক্স ইকুয়াল টু এইট প্লাস ফোর ডিভাইডেড বাই এইট, এইট মাইনাস ফোর ডিভাইডেড বাই এইট, তাহলে বারো বাই এইট এবং চার বাই আট কী হচ্ছে এক্স ইকুয়াল টু থ্রি বাই টু এবং হাফ। এই যে আমরা দ্বিঘাত সমীকরণের সাধারণ সূত্রটি ব্যবহার করে আমরা ক্যালকুলেশনটি করে এক্সের দুটো মান পেলাম। আশা করি সেটি ব্যাপারটি তোমরা বুঝতে পেরেছ। এবার আসো আমরা একটা ছোট্ট মূল্যায়ন করি তোমাদের। লক্ষ্য করো দুটো প্রশ্ন দেওয়া হয়েছে। গুড, আমি উত্তর পেয়েছি, একজন আমাকে দ্বিঘাত সমীকরণের উত্তরটি দিয়েছ। কিছুতেই কাপাকাপি বন্ধ হচ্ছে না। তারপরে দেখো আরেকটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, এক্স স্কোয়ার মাইনাস ফোর এক্স প্লাস ওয়ান দ্বিঘাত সমীকরণে একটি মূল রুট থ্রি প্লাস টু হলে অপর মূল কোনটি? এখানে ক অপশন আছে রুট থ্রি মাইনাস টু, খ অপশন মাইনাস রুট থ্রি প্লাস টু, গ অপশন মাইনাস রুট থ্রি মাইনাস টু এবং ঘ অপশন রুট থ্রি প্লাস টু। তোমরা সিলেক্ট করো, আমাকে জানাও কোনটি অপশন হবে, তারপরে আমি উত্তর বলে দিব তোমাদের। তো দ্বিতীয় প্রশ্নটি লক্ষ্য করো, এক্স স্কোয়ার মাইনাস ফাইভ এক্স প্লাস সিক্স ইকুয়াল টু জিরো সমীকরণে মূলদ্বয় নিচের কোনটি? তাহলে এটাকে কী মূলদ্বয় বের করতে গেলে নিঃসন্দেহে এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, বা বহুপদী সমীকরণে যে সূত্রটি আছে সেখানে বসিয়ে দুটি মান ক্যালকুলেশন করতে হবে। তাহলে তোমরা আমাকে একটু বলো কোন সঠিক উত্তর কী হবে, তারপরে আমি বলছি। আমি তোমাদের একটু সময় দিলাম। গুড, একজন লিখেছ একের খ, একের খ
আরেকজন লিখেছো, হ্যাঁ একের খ অ্যান্সারটা লিখেছো, অনেক ধন্যবাদ, সঠিক উত্তর হয়েছে। দুইয়ের কোনটি হবে বলতে পারো কিনা দেখি। দুইয়ের উত্তরটি, দুইয়ের উত্তরটি বলতে পারো কিনা। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে প্রিয় শিক্ষার্থীরা। এখানে দেখো এ কি আছে, এ যে এ হিসাবে আছে ওয়ান, আর সি হিসাবে আছে সিক্স, আর ওয়ান আর সিক্স গুণ করলে হয় সিক্স। সিক্সকে এমনভাবে বিশ্লেষণ করতে হবে প্রিয় শিক্ষার্থীরা, সিক্সকে এমনভাবে বিশ্লেষণ করতে হবে যেন ইয়ে হয়, দুটো মান পাওয়া যায়। এখানে দুইয়ের সঠিক উত্তর হ্যাঁ দুইয়ের ক হবে। তো ঠিক আছে, এ পর্যন্তই আজকে। শিক্ষিতারা শিক্ষার্থীরা আমাদের এখানে আমরা আজকে সম্পূর্ণ শিখনফলটি কমপ্লিট করতে পেরেছি। তো আমাদের আজকে সময় শেষ, পরবর্তী ক্লাসে আমরা কি করব, আগামী দিন আমরা নতুন শিখনফল নিয়ে তোমাদের কাছে আসব। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ক্লাস শেষ করছি। সকলকে পরবর্তী ক্লাসে তোমরা আবার আগ্রহের সাথে উপস্থিত থাকবে আমি আশা করছি। সকলকে ধন্যবাদ।